সো গাইজ আজকের ওয়েদারটা অনেক ভালো। সো আমরা আমাদের সব পশু পাখি ছেড়ে দিচ্ছি, মানে পাখি সবগুলো ছেড়ে দিচ্ছি। এই যে এখানে তিতিগুলো আর এই যে ওখানে আরেকটা তিতি, হ্যাঁ টার্কিও আছে দুইটা। আর কোয়েলগুলো জাস্ট রাখছে, এগুলো রোদে রেখে দেই। এই যে রোদে রেখে দিলাম, আর এইগুলা খাক একটু, এইটা ওখানে যা খাইতেছে। আর আমাদের খাঁচাটা আজকে পরিষ্কার করার ডেট, তো এগুলো একটু পরিষ্কার করবো সব। সো আজকের ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, রোদ ভাইতেছি। এই যে রাইসে সো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে হইলে গিয়ে আমরা এই যে আমাদের খাঁচাটায় পরিষ্কার করবো, দেন হইলে গিয়ে খরগোশটা একটু আনবো ছাদে, আইনার রোদটা পোহাবো। তো হইলে গিয়ে এই যে টার্কি আর তিতি এগুলো সবগুলো ছেড়ে দিচ্ছি। তিতি ঘন ছাড়ি না, বাট আজকে তিতিও ছাড়ছি টার্কিও ছাড়ছি, বিকজ ওয়েদারটা অনেক কুল। ওরা একটু রোদ টোদ পোখাক। আর একটা গেলো কই, একটা ওই চিপায় যায় বসছে। তো গাইজ দেখি খরগোশগুলো আনি, দেন কাম ব্যাক করবো। তো গাইজ খরগোশগুলাই নিয়ে আসছি। আর গাইজ এই খরগোশটা কালকে রাত্রে ঠান্ডায় কাঁপতেছিল, এখন হলো গিয়ে এই ট্রেও পরিষ্কার করবো। এটা হলো গিয়ে ঠান্ডায় কাঁপতেছিল, দেখা যাবে এখনই কাঁপতেছে, দেন হালকা হালকা কাঁপে। সো দেখি ছেড়ে দিয়ে একটু রোদ টোদ পোহাক, দেন হলে গিয়ে এরা ঠিক হয়ে যাবে। ঠান্ডার কারণেই কাঁপতেছে। আর এই যে টার্কি দুইটা, আর হলে গিয়ে দেখেন আপনি ইয়াটা কত বড় হয়ে গেছে, ওই যে কী বলে টার্কি। আর তিতিতে এখনো ছোট হয়ে গেছে, টার্কিগুলো বড় হয়ে এখন খরগোশ যায় ওদের সাথে খেতেছে। সব একসাথে খাইতেছে। খাইতেছে দেখেন। আরেকটা উই চিপায় যায় ঢুকছে, এটা খালি চিপায় যায় ঢুকে, ওই যে বাইর হয়েছে। এগুলো সব এখানে এখন ভয় পাইতেছে না, আমি একদম সামনে এসে বসছি, ভয় পাইতেছে না। আগে অনেক ভয় পাইতো এগুলো, এই দেখেন ভয় পায় না এখন, মানে একটু হাত টাত লাগালেও ভয় পায় না। আগে তো অনেক ডেঞ্জারাস ভয় পাইতো। ওইটারে আইনা আমরা এখানে ছেড়ে দিব। আয় এখানে খা, লাভ নেই, ওখানে তোর ফ্রেন্ড, এই যে এখানে খা। তো আর এটা তো আসে হলো গিয়ে কীভাবে এই খাঁচার ভিতরে ঠিক খাবারগুলো খাবে, কারণ ওদের খাবারগুলো কী অবস্থা হয়েছে, নষ্ট হয়ে গেছে এর জন্য। গাইছে হলো গিয়ে এখন ওই যান ইয়ার ভিতরে ঢুকতেছে, খরগোশের বাড়িতে ঢুকে গেছে অলরেডি। মানে প্রথম ওরা ওই বাড়িতে থাকতো, তো এর জন্য এখন মনে করে ওইটাই ওদের বাড়ি, ওর মধ্যে ঢুকে গেছে। থাক ওইটার ভিতরে আপাতত, এখন ওদেরকে পরে বের করে দিব। ওরা নিচেটাই বের হবে, না আমি বের করে দিব, কারণ হলো কি ওরা এই খাঁচায় থাকতে জানে, এই খাঁচাটা খারাপ লাগে। সো দেখি এখন একটু পরে কমপ্লিট করবো। খাঁচা একদম ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। সো এখন একদম খাবার পানি ঠিক মতো দিয়ে দিছি পরিষ্কার করে। এরা একটু নোংরা করছে এখানে অবশ্য, আর নিচে হলো গিয়ে পুরো পরিষ্কার করে নিছি। ওখানে একটু খাবার পড়ছিল, কারণ ওদের প্রথমে ওখানে রাখছিলাম। সো এখন ওরা পরিষ্কার আছে। তো হলো গিয়ে খরগোশগুলো এখানে আছে, এই যে আমার দিকে তাকায় আছে। আমি আসলে মনে করে খাবার নিয়ে আসছি, বাট এই খাবারটা শেষ হলে দেন খাবার দিব। সো গাইজ আজকের জন্য একটু গিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন। বাই বাই।